Assalamu alaikum, good morning. I am going to present another topics. That is the non-surgical management of obstructive sleep apnea is very important for you, for all the physicians and for all the doctors. It's very important. I think it's more important than the surgical management because we can manage obstructive sleep apnea more by the medical management. Non-surgical management of obstructive sleep apnea. Two categories of treatment options. I think three categories, but in text it is written that there is two categories: behavioral modification and devices. I have included one topic, that is the medications. Behavioral modification, sleep position therapy, weight loss, and avoidance of sedatives, alcohol, or large meals before bedtime. এই দেখেন এই রোগীটা কিন্তু চিত হয়ে শুয়ে আছে, সুপাইন পজিশন। সুপাইন পজিশনে শুয়ে থাকলে কি হবে, এই যে সফট প্যালেট এটা কিন্তু পোস্টেরিয়র ফ্যারেঞ্জিয়াল ওয়ালে টাচ করছে। টাচ করলে তার এয়ারওয়েটা কলাপস করছে না, বাতাসের রাস্তা কিন্তু কমে যাচ্ছে এবং ভাইব্রেশন হচ্ছে বেশি। যখনই চিত হয়ে শুয়ে থাকবে, যারা স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত তাদের অনেক বেশি এএসআই ডেভেলপ করবে, অর্থাৎ অ্যাপনিয়া এবং হাইপো অ্যাপনিয়া অনেক বেশি হবে। আর যদি ল্যাটারাল পজিশনে করে তার স্নোরিংয়ের মাত্রাও কমে যাবে এবং তার ইন্ডেক্সও কমে যাবে। এই জন্য পজিশন ইজ মোস্ট ইম্পর্টেন্ট। Patient should sleep on their side as most patients obstruct more in the supine position. অবশ্যই তাকে ল্যাটারাল পজিশন অ্যাকোয়ার করতে হবে, দ্যাট ইজ দ্য এন্টি সুপাইন পজিশন। আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে তোমরা ডাইন কাঁধে ঘুমাও। এটা কিন্তু আমাদের একটা সুন্নত, তাই না? হয়তো তাকে শুইতে হবে প্রথমে ডাইন কাঁধে, পরে সে ডাইন কাঁধ বাম কাঁধ যা হয়ে যাক, বা স্টার্ট করতে হবে তাকে ডাইন কাঁধে। অভ্যাস যদি কারো থাকে সে কিন্তু অবশ্যই কাঁধ ধরে ঘুমাবে। আমরা মেডিকেল সায়েন্সে বলি রাইট ল্যাটারাল অর লেফট ল্যাটারাল, যেটা আপনার পছন্দ হয় আপনি ওইভাবে ঘুমান। কিন্তু নিয়ম হচ্ছে আমাদের ধর্মীয় মতে মুসলিমদের যে ডাইন পাশে ঘুমানো। আচ্ছা, এই সমস্ত স্লিপ পজিশন অ্যাকোয়ার করার জন্য যে অ্যাকোয়ার করতে পারে না, যে ল্যাটারাল পজিশনে তো সারা রাত তাকে ঘুমাইতে হবে, যেমন টেনিস বল টেকনিক, থোরাসিক এন্টি সুপাইন ব্যান্ড টেকনিক, আমি ছবি দেখাবো। আর একটা হলো সাইড স্লিপিং ব্যাকপ্যাক অ্যামাজন থেকে, জোমা পজিশনাল ডিভাইস, নাইট শিফট থেরাপি FDA approved. টেনিস বল টেকনিক ইজ দ্য ওল্ডেস্ট অ্যান্ড মোস্ট ফ্যামিলিয়ার টেকনিক্স। মানে আপনি কাইত হয়ে কেমনে ঘুমাবেন, যখনই আপনার পিঠে একটা টেনিস বল দেওয়া যাবে, এইরকম একটা টি শার্ট পরবেন, টি শার্টের পিছনে এটা আপনার কি থাকবে, একটা পকেট থাকবে, পকেটের ভিতরে টেনিস বল থাকবে। এটা বাইরের দেশে পাওয়া যায় কিন্তু স্লিপ সেন্টারগুলোতে। আশা করি আমাদের দেশেও এটা অ্যাভেলেবেল হবে যখন এটা আরও অ্যাওয়ারনেস গ্রো করবে। মাত্র $5 তারা বিক্রি করে, একটা টি শার্ট বিক্রি করে, তার পিছনে একটা পকেট থাকে, পকেটের মধ্যে টেনিস বল দেওয়া থাকে। এই টেকনিকের নাম হলো টেনিস বল টেকনিক। নট নেসেসারিলি যে টেনিস বলই থাকতে হবে, সেমি সিনথেটিক রিজিড ফোম যদি হয় তাহলে মোর কমফোর্টেবল হবে পেশেন্টের জন্য। টেনিস বল সবসময় হতে হবে এমন জরুরি না, ফোম এটা সেমি রিজিড অ্যান্ড সিনথেটিক ফোম যদি হয় তাহলে এটা আরও কি হবে, কমফোর্টেবল হবে। আর একটা দেখেন থোরাসিক অ্যান্টি সুপাইন ব্যান্ড। এই পেশেন্ট দেখেন পিছনে একটা ব্যাগ নিয়েছে, যেমন আমরা ল্যাপটপ নিচ্ছি, এটা কিন্তু আলাদাভাবে ডিজাইন করা এবং কমফোর্টেবল হবে, যাতে করে সে ইচ্ছা করলেও সুপাইন পজিশন করতে পারবে না, সে কিন্তু ল্যাটারাল পজিশনেই ঘুমাইতে হবে। কেমন মোস্ট ইম্পর্টেন্ট। তার ঘুম যদি রাত্রে 5-12 ভাঙে সমস্যা নাই, কিন্তু এমনি তো তার ঘুম ভাঙতেছে কারো 200 বার, কারো 300 বার, কারো 500 বার, কারো 700 বার, 800 বার পর্যন্ত আমি পলিসোনোগ্রাফিতে দেখলাম যে তার অ্যাপনিয়া এবং হাইপো অ্যাপনিয়াতে অ্যাটাক হয়। 90, 94, 95, 100 পর্যন্ত এএসআই থাকে পার আওয়ারে। ঘন্টায় যদি এতবার তার স্লিপ ফ্র্যাগমেন্টেশন হয়, এর চেয়ে বরং যদি ঘন্টায় একবারও যদি ঘুম ভাঙে তাও ভালো, যে সে ল্যাটারাল পজিশনটা অ্যাকোয়ার করবে। আর এটা হলো জোমা পজিশনাল ডিভাইস। এটা ওই রকম ফোম দিয়ে, সেমি রিজিড ফোম দিয়ে একটা ডিভাইস তৈরি করা, পেশেন্ট কিন্তু ঠিক ওইভাবে ঘুমাবে। আর এটা হলো নাইট শিফট পজিশন থেরাপি, এটা ইউএস FDA কিন্তু অ্যাপ্রুভড এবং প্যাটেন্ট ডিভাইস। সেটা নেকে পড়বে অথবা অ্যাবডোমেনে পড়বে। যখনই সে সুপাইন হবে তখনই সে ভাইব্রেশন শুরু করবে। পেশেন্ট যখনই সুপাইন পজিশন অ্যাকোয়ার করবে তখন এটা ভাইব্রেট করবে, ভাইব্রেট করলে সাথে সাথে সে কি করবে, ল্যাটারাল পজিশন অ্যাকোয়ার করে নেবে। মোস্ট ইম্পর্টেন্ট। এখন আসেন ওয়েট লস।
Patient should be encouraged to lose weight if obese, as weight loss reduces the bulk of the tissue in the neck, which narrows the airway. Previous lecture আমরা প্রেজেন্টেশনে বলছিলাম যে নেকের যে সার্কামফারেন্স, এটা সার্কামফারেন্স যদি কমে যায় তাহলে কিন্তু তার এয়ারওয়ের যে লুমেন এবং ক্যালিবার এটা কিন্তু বেড়ে যায়, তাহলে তার রাস্তাটা বড় হয়ে যায়। এই জন্য ওয়েট লসের দিকে আমাদের খুব গুরুত্ব দিতে হয়। মোস্ট ইম্পর্টেন্ট treatment for obstructive sleep apnea is the weight loss and the weight loss. Device কি কি ডিভাইস আছে, একটা হলো ওরাল অ্যাপ্লায়েন্স আর একটা হলো প্যাপ থেরাপি, দ্যাট ইজ দ্য পজিটিভ এয়ারওয়ে প্রেশার। ওরাল অ্যাপ্লায়েন্স, এটা ওরাল অ্যাপ্লায়েন্স আর এটা হচ্ছে সিপ্যাপ। ওরাল অ্যাপ্লায়েন্স, patients with simple snoring and mild OSA are the good candidates for ওরাল অ্যাপ্লায়েন্স। ম্যান্ডিবুলার রিপোজিশনিং ডিভাইস, এটাকে বলা হয় ম্যান্ডিবুলার রিপোজিশনিং ডিভাইস। প্রত্যেকটা পেশেন্টের আলাদা আলাদাভাবে কাস্টমাইজ তৈরি করতে হয়। ডেন্টাল ল্যাবে যদি আমরা পাঠিয়ে দিই ওরা তৈরি করতে পারে। সেটা হলো ম্যান্ডিবুলকে সামনের দিকে প্রোট্রুশন করে। ম্যান্ডিবল যখন সামনের দিকে প্রোট্রুশন হয়ে যায় টাং কিন্তু সামনে চলে আসে, ফলশ্রুতিতে আপনার আপার এয়ারওয়ে অনেক বেড়ে যায়। অ্যানাস্থেসিয়াতে দেখেন না, যখন আপনার কিন্তু জ্বর হ্রাস না ওরা কি বলে, মাস্ক লাগায় দেয়, অনেক বাতাস কিন্তু দিতে থাকে। তখন আপনি নিজেও করে দেখেন, এই যে ম্যান্ডিবল সামনে নিয়ে আসেন, কত বাতাস আপনি যেতে পারে। জাস্ট এই কাজটাই করে, দাঁতের মধ্যে ফিট করে দেয় এবং এটা সামনের দিকে ম্যান্ডিবলকে নিয়ে চলে আসে। ম্যান্ডিবুলার রিপোজিশনিং ডিভাইস মানে এই ওরাল অ্যাপ্লায়েন্সের অপর নামই হলো ম্যান্ডিবুলার রিপোজিশনিং ডিভাইস। অ্যাডভান্সেস দ্য ম্যান্ডিবল anteriorly, which brings forward the tongue and the other muscles of the oropharynx and hypopharynx, and in result increases the upper airway. এটা কন্ট্রাইন্ডিকেশন হলো যাদের টিএম জয়েন্ট ডিসঅর্ডার আছে, প্রি এক্সিস্টিং ডিসঅর্ডারস অফ দ্য টিএম জয়েন্ট, কারণ টিএম জয়েন্টের উপর চাপ পড়বে। তো যখনই আমার ম্যান্ডিবল সামনে আসবে তখন টিএম জয়েন্ট কিন্তু চাপ পড়বে। ডিসঅর্ডার থাকলে এটা দেওয়া যাবে না। আর একটা হলো অ্যাডেন্টুলাস পেশেন্ট, যার দাঁত নাই, মানে বয়স হয়ে গেছে অনেক, তার এখন দাঁত নাই, তাকে তো এটা ফিট করা যাবে না, কারণ দাঁতের মাধ্যমে এটা টেনে নিয়ে আসবে, সেট হয়ে থাকবে। এখন আসেন পজিটিভ এয়ারওয়ে প্রেশার থেরাপি। প্যাপ থেরাপি অ্যাজ এ ট্রিটমেন্ট ফর ওএসএ ওয়াজ ফার্স্ট ডেভেলপড বাই কোলিন এডওয়ার্ড সুলিভান ইন 1980। উনি এখনও স্টিল নাও অ্যালাইভ আছে, এখনও বেঁচে আছে। গুগলে সার্চ দিয়ে দেখলাম, এত বড় একজন মহৎ ব্যক্তি, কিন্তু ওনার আলোচনা নাই কিন্তু সারা পৃথিবীব্যাপী। মিলিয়নস অফ পেশেন্টস আর ইউজিং দ্য সিপ্যাপ ডিভাইস, কিন্তু এটা ওনার অবদান, ঠিক আছে। At the University of Sydney, and since then it was considered as the gold standard treatment for severe OSA. Recommended and only treatment available for OSA before Sullivan's discovery was the tracheostomy. একমাত্র চিকিৎসা ছিল ওএসএ, সিপ্যাপ আবিষ্কার হওয়ার আগে ট্রাকেস্টমি, গলা ফোটা করে দিয়ে শ্বাসের রাস্তা ওপেন করে দেয়া। এখন সিপ্যাপ কয় প্রকার আছে, একটা হলো কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার, দ্যাট ইজ দ্য সিপ্যাপ। আর একটা হলো অটো অ্যাডজাস্টেবল পজিটিভ এয়ারওয়ে প্রেশার, এটা আমরা বলি অটোপ্যাপ। আর একটা হলো বাই লেভেল পজিটিভ এয়ারওয়ে প্রেশার, এটা হলো বাইপ্যাপ। পজিটিভ এয়ারওয়ে প্রেশার থেরাপি হ্যাজ প্রুভেন টু বি এফেক্টিভ ট্রিটমেন্ট দ্যাট কারেক্টস দ্য অবস্ট্রাক্টেড এয়ারওয়ে। যখন বাতাস যাচ্ছে নিউমেটিক স্প্লিন্ট হিসেবে কাজ করে, বাতাস যখন যায় তখন ভাইব্রেশনগুলো করতে দেয় না, বাতাসের ফোর্সটা বেশি থাকে, সফট প্যালেট ভাইব্রেশন হবে না, সফট প্যালেটের পিছন দিয়ে স্প্লিন্ট হিসেবে সে কাজ করে, আমরা এটাকে বলি নিউমেটিক স্প্লিন্ট। আর একটা হলো রিডিউসেস দ্য সিভিয়ারিটি অফ স্লিপ ডিসঅর্ডার সিমটমস, যেগুলো সিমটমস আমরা আলোচনা করেছি এগুলো সিভিয়ারিটিকে কমিয়ে দেয়। রিডিউসেস দ্য অকারেন্স অফ কোমরবিডিটিস, no associated significant risk of the CPAP. Therapeutic indications, কি কি ইন্ডিকেশনস থাকলে আমরা সিপ্যাপ সাজেস্ট করব। সিপ্যাপকে আমরা সর্বপ্রথম ট্রিটমেন্ট হিসেবে বলবো, তারপরে যদি পেশেন্ট অ্যাকসেপ্ট না করে বা পেশেন্ট কমপ্লেইন্ট না হয় এবং সে ইচ্ছা করে ইউজ করছে না বা রেজাল্ট পাচ্ছে না এখান থেকে, দেন আমরা অন্য কোনো ট্রিটমেন্ট অপশনে যাব, সার্জিক্যাল অপশনে যাব। কিন্তু ফার্স্ট আমাদেরকে সিপ্যাপ সাজেস্ট করতে হবে, কারণ যাদের স্লিপ অ্যাপনিয়া থাকে তাদের সার্জারি করে 100% কখনোই কারেক্ট করা যায় না। কেমন, এই জিনিসটা কিন্তু অনেক স্টাডিতে প্রমাণ করেছে, আবার অনেক সার্জন দাবি করেছে যে 100% কারেক্ট করা যায়। দুইটাই ঠিক আছে, বাট সিপ্যাপের প্রাধান্য অনেক বেশি। CMS গাইডলাইন্স ফর দ্য প্যাপ থেরাপি, দ্যাট ইজ দ্য সেন্টার ফর মেডিকেড অ্যান্ড মেডিকেয়ার সার্ভিস। ASI যদি 15 হয় বা তার চেয়ে বেশি হয়,
এএসআই মানে আমি অলরেডি বলেছি যে পার আওয়ারে অ্যাপনিয়া এবং হাইপো অ্যাপনিয়ার সংখ্যা 15টা এবং তার চেয়ে বেশি হয় তাকে অবশ্যই সিপ্যাপ দিতে হবে। এএসআই যদি 5 অথবা তার চেয়ে বেশি হয় এবং 2 অথবা তার চেয়ে বেশি কোমরবিডিটি থাকে, কোমরবিডিটিটা আমি পরে দেখাবো পরের স্লাইডে, তাদেরকে আমাদের দিতে হবে। আর একটা হলো এএসআই যদি 5 থেকে 15 থাকে, হু ডায়াগনোসড উইথ মাইল্ড ওএসএ, ফর হোম প্যাপ থেরাপি শুড বি রিকমেন্ডেড উইথ EDS means excessive daytime sleepiness, hypertension, cardiovascular comorbidity and those who are not surgical candidates, তখন আমরা তাদেরকে সিপ্যাপ দিব। এখন আমরা দেখব কি কি কোমরবিডিটি থাকলে আমরা 5 বা তার চেয়ে বেশি চাইতেও আমরা সিপ্যাপ দিব। কি কি কোমরবিডিটি? সেটা হলো কার্ডিয়াক কোমরবিডিটি, হাইপারটেনশন, কনজেস্টিভ হার্ট ফেলিউর, ইসকেমিক হার্ট ডিজিজ, ডিসরিথমিয়া, রেসপিরেটরির মধ্যে হলো পালমোনারি হাইপারটেনশন, নিউরোলজিক হলো স্ট্রোক, হেডেক, মেটাবলিক হলো ইনসুলিন রেজিস্ট্যান্সি মেটাবলিক সিন্ড্রোম, জিআইটি হলো জার্ট আমরা জানি, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, জেনেটিভ ইউরিনারি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, নোকচুরিয়া অ্যান্ড অ্যানিউরেসিস। এই ধরনের কোমরবিডিটি আমাদের সমাজে খুব কমন কিনা বলেন? ইসকেমিক হার্ট ডিজিজ, ডায়াবেটিস, হাইপারটেনশন খুবই কমন, কিন্তু এই কমন কোমরবিডিটি যদি 2 এর বেশি থাকে আর সাথে মাত্র 5টা বা ততোধিক যদি এএসআই থাকে তাকে সিপ্যাপ দিতে হবে। কত বেশি ইম্পর্টেন্ট তাহলে? সিপ্যাপটা তো আসলে জাস্ট অক্সিজেন নেওয়ার জন্য হেল্প করে, বডির জন্য টোটাল অক্সিজেনটা সুন্দরভাবে সাপ্লাই হয়, এই জন্য হেল্প করে। এখন অটোপ্যাপ, অটোপ্যাপটা হলো নিজেই নিজের প্রেশার অ্যাডজাস্টমেন্ট করে। আমি এটা একটু দেখাবো একটু পরেই। অটোপ্যাপটা হলো নিজে নিজে প্রেশার অ্যাডজাস্ট করতে পারে। কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার হচ্ছে মানে কন্টিনিউয়াস একটা প্রেশারই দিবে, সবসময় এক প্রেশার দিবে। আর অটোটা হলো ইনস্পিরেশনের সময় বেশি দিবে আর এক্সপিরেশনের সময় কখনো কম দিবে, এবং নিজে নিজে প্রেশারটাকে সে কি করবে? অ্যাডজাস্ট করে নেবে। একটা হলো নেজাল মাস্ক আর একটা হলো ফুল ফেস মাস্ক। ফুল ফেস মাস্ক হলো, আচ্ছা সাহেব আসুন, ফুল ফেস মাস্ক হলো এইটা ফুল ফেস মাস্ক। ফুল ফেস মাস্ক যারা রাতের বেলা নাক ডাকে এবং হা করে ঘুমায়, বেশিরভাগ মানুষ যারা নাক ডাকে তারা কিন্তু দেখা যায় হা করে ঘুমায়। এটা পরে দেখেন, কারণ মাস্ক ফিটিং ইজ মোস্ট ইম্পর্টেন্ট। মাস্ক ফিটিং আলাদা টপিকস আছে। ফুল ফেস মাস্ক তাদের জন্য যারা রাত্রে নাক ডাকে, অ্যাপনিয়াতে আক্রান্ত এবং হা করে ঘুমায়, দ্যাট ইজ দ্য মাউথ ব্রেদার। মাউথ ব্রেদার, মাউথ ব্রেদারের জন্য হলো ফুল ফেস মাস্ক। আর একটা আছে হলো একটু ওদিকে সাইডে, আর একটা হলো নেজাল মাস্ক। নেজাল মাস্কটা খুবই ছোট এবং মোর কমফোর্টেবল, কিন্তু তাদের জন্য প্রযোজ্য নয় যারা হা করে ঘুমায়। হ্যাঁ, ফুল ফেস মাস্ক আমাদের দিতে হবে যারা মাউথ ব্রেদার, আর নেজাল মাস্ক হলো যারা নাক দিয়ে শ্বাস নেয়। নেজাল মাস্কটা দেখেন এই যে অনেক ছোট, হ্যাঁ, এটাকে আমরা বলি নেজাল পিলো বলি, আর এটা হলো ফুল ফেস মাস্ক, এটা হলো হোস পাইপ রাখেন। নো সিঙ্গেল মাস্ক ক্যান স্যাটিসফাই এভরিওয়ান, কারণ কারো সাইজ লাগবে ছোট, কারো লাগবে বড়, কারো এই ম্যাগজিলে বড় থাকবে, কারো ম্যান্ডিবল ছোট থাকবে। এই জন্য মাস্ক ফিটিংটা এটা কাস্টমাইজ কয়েকদিন লাগে মাস্কের ট্রায়াল দিতে, না হলে মাস্ক থেকে কিন্তু বাতাস লিক হয়ে যাবে। এত জোরে প্রেশার দিয়ে বাতাস দিবে, ফুসফুস করে এদিক থেকে বাতাস লিক হয়ে যাবে। এই জন্য মাস্ক ফিটিং করতে হয়। Patients can look at and try this mask and select preference for model and size appropriate. The mask also tried with AutoPAP machine for 3 to 7 days. 3 থেকে 7 দিন ট্রায়াল দিলে বোঝা যাবে যে এই মাস্কটা তার জন্য ভালো কাজ করছে। প্যাপ ফিটিং, achieving compliance is very crucial. Informed introduction to the therapy will produce a higher compliance. তাকে অনেক যদি বিস্তারিতভাবে ব্যাখ্যা করে বলা যায় যে এটা কত প্রয়োজন, তাহলে কিন্তু কমপ্লায়েন্স বাড়বে। A spouse is strongly encouraged to attend to address the psychological sensitivities. কারণ তার স্ত্রী হয়তো মানবে না বা স্বামী মানবে না, তাকে কিন্তু কাউন্সেলিং করতে হবে, যেটা কত দরকার কাউন্সেলিং করতে হবে। ডিএমই মানে হলো ডিউরেবল মেডিকেল ইকুইপমেন্টস অর ম্যানুফ্যাকচারার কোম্পানি ক্যান প্রোভাইড দিস সার্ভিস। এগুলো কাউন্সেলিং তো আমরা করবো না ওইভাবে, যদি কোনো পেশেন্ট লাগে তখন কাউন্সেলিং করবো, বা টেকনিশিয়ানরা এই কাউন্সেলিংগুলো করবে, কিন্তু তার জানা থাকতে হবে। তো বিদেশে কিন্তু স্লিপ টেকনিশিয়ানদেরকে স্লিপ টেকনিশিয়ান বলে না, বলে স্লিপ সায়েন্টিস্ট। ওদের কিন্তু আলাদা ডিপ্লোমা কোর্স আছে যারা আপনার এই স্লিপ স্টাডিগুলো করে। ইম্পর্টেন্স অফ স্লিপ ডিসঅর্ডার ব্রিদিং অ্যাজ এ হেলথ রিস্ক শুড বি ডিসকাসড, আলোচনা করতে হবে। পেশেন্ট ইজ আস্কড হোয়েদার মাউথ ব্রেদার অর নেজাল ব্রেদার ফর চুজিং অ্যাপ্রোপ্রিয়েট ট্রায়াল মাস্ক। আমাদের জিজ্ঞাসা করতে হবে এবং আমাদের প্রয়োজনে ভিডিও দেখতে হবে, এবং টেকনিশিয়ান তো থাকবে, সে দেখবে। এটা না জানলে কিন্তু মাস্ক ফিটিং আমরা করতে পারবো না, না হলে কিন্তু রেজাল্ট পাবো না।
PAP treatment is important to their longevity and that is the treatment they can do. একমাত্র একটাই চিকিৎসা মেডিকেল ইয়াতে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে যে নিজে নিজে করতে পারে যে চিকিৎসা সেটা হলো সিপ্যাপ। সিপ্যাপ তো নিজে নিজের চিকিৎসা নিজেই করতে হবে, কারণ তাকে নিজেই এটা গ্রহণ করতে হবে। এই যে মাস্ক পরানোর একটা গ্র্যাজুয়াল নিয়ম আছে, কারণ শুরুতেই কিন্তু মাস্ক একটা মানুষ ভালো করে পরতে পারবে না। মাস্ক ধরতে হবে কিভাবে, তারপরে পরবে। ধরার জন্য তাকে প্রথমে আয়নার সামনে দাঁড়াতে হবে, কারণ মাস্কের অনেকগুলো দেখেন বেল্ট আছে, এজন্য আয়নার সামনে দাঁড়ায় এটা পরলে সে সহজে পড়তে পারবে। এটা পেশেন্টকে আমরা ডেমনস্ট্রেট করে দিতে হবে। Trial mask is then fitted to the patient and they are asked to practice putting on their face, preferably in front of a mirror, যে কথাটা বললাম যে আয়নার সামনে দাঁড়ালে সে সহজে এটা করতে পারবে। Follow up and compliance technique. Many patients take one look at the mask and the machine and announce that they cannot use it. আমরা যখনই সিপিআপ অ্যাডভাইস করি, সিপিআপটা দেখে এটা ঘুমাইতে হবে, মুখে নিয়ে ঘুমাইতে হবে, আমি এটা নেব না। ফার্স্ট চান্সেই সিপিআপ যদি দিতে হয়, বাবা রে বাবা এই মাস্ক নাকি ঘুমানো সম্ভব, প্রথম চান্সেই তারা কি বলবে, নেব না, নেব না, এটা নিবই না। আচ্ছা, এখন তাকে কিভাবে কমপ্লেন্ট করব আমরা, সেটা হচ্ছে কথা। আর কমপ্লেন্ট পেশেন্ট কারা হবে? কমপ্লেন্স ইজ ডিফাইন্ড অ্যাজ মিনিমালি 4 আওয়ার ডিউরিং 5 নাইটস পার উইক অফ সিপিআপ ইউজ। সপ্তাহের 5 দিন, প্রতিদিন 4 ঘন্টা। সপ্তাহে 5 দিন, প্রতিদিন 4 ঘন্টা যদি ইউজ করে তাহলে সে এটা রেজাল্ট পাবে, পজিটিভ রেজাল্ট পাবে এবং ওই পেশেন্টটা কমপ্লেন্ট পেশেন্ট। কিন্তু আমরা কখনো এটা ডিসক্লোজ করি না। যদি আমরা বলি সপ্তাহে 5 দিন পার ডে 4 ঘন্টা করে, তখন সে আরও কমায় দেবে। এমনিতে ইউজ করতে চায় না, আরও কমায় দেবে। Physician and sleep technician must encourage patients to learn to use the CPAP machine. During 3 to 7 days trial, follow-up should be continuously maintained. First night is most difficult. প্রথম রাত সবচেয়ে কি ডিফিকাল্ট। For the majority of the patients, a follow-up phone call should be made by the sleep technician. Sleep technician ফোন দিয়ে খবর নেবে যে কেমন কি অবস্থা, ঠিকঠাক আছে কিনা সব কিছু। হ্যাঁ, এখন এমন ডিভাইস বাইর হয়েছে ব্লুটুথের মাধ্যমে কানেকশন, ইন্টারনেট, ওই যে টেকনিশিয়ান বা ডাক্তার ঘরে বসে দেখতে পারবে আজকে কি সে সিপিআপ ইউজ করতেছে কি না করতেছে। মানে এটা কিন্তু সে ওখান থেকে মনিটর করতে পারবে। হ্যাঁ, এই জন্য কিন্তু ইনসুলিন নেওয়ার মতো, হ্যাঁ নিচ্ছি, ডাক্তারের কাছে আসার আগে 3-4 দিন ধরে খাওয়া দাওয়া নাই, কিন্তু HbA1c কিন্তু দেখলেন আপনি হাই, আমরা মিষ্টি চোর ধরে ফেলতে পারলেন। এখন কিন্তু এই ধরনের ডিভাইস চলে আসছে মার্কেটে। সাম পেশেন্টস আর ক্লোস্ট্রোফোবিক। সাম পেশেন্টসকে আমার মনে হয় সব পেশেন্টই মনে হয় ফাঁপড় লাগে। মাস্ক পরে যদি শ্বাস নেয় তাহলে কী লাগে, অনেক ফাঁপড় লাগে। ক্লোস্ট্রোফোবিয়া মানে ফাঁপড় লাগা আর কি, এবং তারা ভয় পায়। বেস্ট অ্যাপ্রোচ ইজ টু ডেভেলপ এই প্রোগ্রাম। এই প্রোগ্রামটা হলো যে প্রথমে আমি পেশেন্টকে বলবো যে আপনি যখন অফিস থেকে আসবেন, এটা খুলেন, অফিস থেকে আসবেন তখন আপনি শুধু মাস্কটা পরে থাকবেন। টেলিভিশন দেখতেছেন, ঘুরতেছেন, বসে আছেন, রেস্ট নিচ্ছেন, হ্যাঁ প্রথমে মাস্ক দিয়ে আগে অভ্যাস করেন। মাস্কটা দিয়ে কি করেন, অভ্যাস করেন। হোস পাইপ দরকার নাই, মেশিন দরকার নাই, মাস্ক নিয়ে অভ্যাস হলো। খালি মাস্ক নিয়ে ঘুমাবেন, কোনো হোস ছাড়া, কোনো ধরনের মেশিন ছাড়া, কারণ মেশিন থেকে তো একটা বাতাস আসবে, হোস পাইপ তো একটা লাগানো থাকবে। ডিসকমফোর্টটাকে এরাইজ করার জন্য, মানে এড়িয়ে যাওয়ার জন্য প্রথম দিন কয়েকদিন খালি মাস্ক পরে থাকবে বিকালবেলা, কয়েকদিন শুধু মাস্ক পরে ঘুমাবে রাতে, তারপরে কয়েকদিন শুধু হোস পাইপ নিয়ে ঘুমাবে, তারপরে সে মেশিনের সাথে অ্যাড হয়ে যাবে। এইভাবে যদি তাকে প্যারাডিমটা আমি গ্রো করে দিতে পারি তাহলে সে কিন্তু এটা টলারেট করবে। একসাথে যদি এতগুলো লোড তাকে দিয়ে দেওয়া যায়, মাস্ক সহ, হোস পাইপ সহ, প্লাস হচ্ছে মেশিন সহ, এত কিছু সে তো নিতে চাবে না। এই জন্য তাকে ধীরে ধীরে করতে হবে। এটা কমপ্লেন করার একটা উপায়। আর একটা কমপ্লেন্টের উপায় হলো যে কন্টিনিউয়াস প্রেশার মেশিন না দিয়ে অটো মেশিন আমরা দিয়ে দিব এমন। আর যারা গলা শুকায় যায় তাদেরকে আমরা হিউমিডিফায়ার অ্যাড করে দেবো। এখন কিন্তু বেশিরভাগ মেশিনেই হিউমিডিফায়ার অ্যাড করাই আছে, অ্যাড করা লাগে না। হ্যাঁ, অ্যাড করা লাগে না। আর হিউমিডিফায়ার থাকলে সেখানে আবার মোল্ড গ্রো করে, রেগুলার ক্লিনজিং করতে হবে। আর স্লিপিং পিল টু রেস কমপ্লায়েন্স, কোনো ধরনের ট্রাঙ্কুলাইজার, ব্রমাজিপাম, ক্লোনাজিপাম যারা স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত সাসপেক্টেড আমরা কিন্তু প্রেসক্রাইব করব না। এটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা হোম মেসেজ নিয়ে যান যে কোনো ধরনের পেশেন্ট যারা হচ্ছে কি স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত তাদেরকে কিন্তু আমরা স্লিপিং পিল দিব না।
এটা কমন মেসেজ ফর অল, কারণ স্লিপিং পিল এমনি হলো রেসপিরেটরি ডিপ্রেশন করে, আর এমনিতে সে হাইপক্সিক থাকে, সে কিন্তু পেশেন্ট লুজ করতে পারে। এটা হলো আমাদের হোম মেসেজ। আর দুইটা স্লিপিং পিল এখানে রিকমেন্ড করা আছে, একটা হলো এজোপিক্লোন আর একটা হলো জলপিডেম। এটা দেওয়া যাবে স্লিপ অ্যাপনিয়া পেশেন্টদেরকে সিপ্যাপের কমপ্লেন্ট বাড়ানোর জন্য, কারণ ওইটা ফাঁপর লাগে, ঘুম ধরে না। হ্যাঁ, তখন যদি আমি এজোপিক্লোন বা জলপিডেম দিয়ে দিই তাহলে সে সিডেটও থাকলো, সে কিন্তু সিপ্যাপও ইউজ করলো। কিন্তু আমি যদি একটা ট্রাঙ্কুলাইজার বা বেনজোডাইজাপিন দিয়ে দিই আর ওই অবস্থা যদি তার সিপ্যাপ নাকের মধ্যে না থাকে, সে কিন্তু ডেথে চলে যেতে পারে। সিপ্যাপ না অটোপ্যাপ? কথা হচ্ছে যে অটোপ্যাপ ভালো কোনটা? অটোপ্যাপ, কিন্তু দাম বেশি অটোপ্যাপের, এই এক্সপেন্সিভ একটু বেশি। বাইপ্যাপটা হলো দুই ধরনের প্রেশার ক্রিয়েট করে, একটা হলো ইনস্পিরেশনের সময় হাই প্রেশার আর এক্সপিরেশনের সময় লো প্রেশার ক্রিয়েট করে। বাইপ্যাপের দামটা আরেকটু বেশি। কেমন? কারণ কিছু পেশেন্ট আছে যাদের বাইপ্যাপ ছাড়া উপায় নাই, যাদের হাই প্রেশার লাগে, হাই প্রেশারের জন্য বাইপ্যাপ লাগবে। রেয়ার কেস, কিছু ক্ষেত্রে আমাদের সিপ্যাপটা ভালো না, যেমন সিওপিডির ক্ষেত্রে এবং হাই প্রেশার যাদের লাগে এবং যারা চাইনিজ টেক ব্রিদিংয়ে আক্রান্ত, তাদের জন্য কিন্তু খুবই একটা ডিফিকাল্ট যে সিপ্যাপেও তারা ওই রকম ভালো রেজাল্ট পেতে চায় না। সিপ্যাপের বেনিফিটগুলো কি কি আমরা এখন ডিসকাস করব। প্যাপ থেরাপি অফার্স দ্য লাইফ চেঞ্জিং বেনিফিটস ফর এইচডিভি সাফারার্স। একটা পেশেন্টকে ডায়াগনোসিস করার পরের দিন যখন আমরা টাইট্রেশন দিব সিপ্যাপ দিয়ে, তারপরে তাকে শুনবো যে আপনি কেমন ঘুমাইছেন, কেমন লাগতেছে। আমি জীবনে এই ধরনের ঘুমাই নাই, কারণ সে 8 বছর 10 বছর 5 বছর 7 বছর যাবৎ সে কিন্তু স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত। সে এক বাক্যে বলবে যে আমার ঘুম ভালো হয়েছে এবং দিনটা আমার কি গেছে, খুব ভালো গেছে। 2-3 ঘন্টা হয়তো ইউজ করছে, কারণ প্রথম রাতে হয়তো সব পুরা রাত্রে সে ইউজ করতে পারে নাই, কিন্তু তার কিন্তু সে অবশ্যই সে একটা পজিটিভ সাক্ষাৎকার দিবে ম্যাক্সিমাম পেশেন্টস। Depending on the dedication of the patient, patient-এর dedication লাগবে of the patient to adhere the PAP therapy and frequency of use, results can be seen as early as 1 month. Excessive daytime sleepiness, সারাদিন সে ঘুমাইতো, সারাদিন যেখানে সেখানে ঘুমাইতো, এটা কিন্তু লং টার্ম ইউজ করলেই সে এটা আর থাকবে না। আমি দেখছি যে 2-3 দিন ইউজ করার পরে আর সে দিনে ঘুম ধরে না তার, এটা আমার প্র্যাকটিক্যালি দেখছি আর কি। ডিপ্রেশনে যে আক্রান্ত থাকে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া পেশেন্ট, এটাও রিডিউসড হয়ে যাবে বেশিরভাগ ক্ষেত্রে। Increase in the quality of life has been documented by numerous studies. লাইফের কোয়ালিটিটা আমি যদি বলি, আপনি যে জীবনের স্বাদ এবং জীবনের এনজয়মেন্ট যদি সিপ্যাপ ইউজ করেন তাহলে আপনি বুঝবেন। এইভাবে আমরা পজিটিভ কাউন্সেলিং করি। সিপ্যাপ এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ। Snoring is eradicated as the PAP therapy keeps the patient's airway open. কোনো বেনিফিট যদি না পায়, শুধুমাত্র নাক ডাকাও যদি বন্ধ হয়, একটা মানুষ তার পরিবারের মধ্যে সে অ্যাকসেপ্টেবল হবে। না হলে সে হাসির পাত্র হয়ে থাকে, হাসাহাসি করে। নাক ডাকলে মানুষ কি করে বলেন? সামাজিকভাবে নাক ডাকলে কি মানুষ হাসাহাসি করে যে আরে আল্লাহ রে আল্লাহ, উনি মেশিন স্টার্ট করে দিছে। আমি দেখি আর কি বিভিন্ন জায়গায় যে বসে বসে মেশিন স্টার্ট করে দিছে, উপহাসের পাত্র বনে যায় আর কি। আর তার সাথে কেউ ঘুমাইতে চায় না। একটা তাবলিগ জামাতে গেলেও ভাই আপনি ওখানে ঘুমাইছেন, আমিও ওই জায়গায় ঘুমাবো গিয়ে, অথবা সে গিয়ে বারান্দায় গিয়ে ঘুমায়, শীতের রাত্রে গিয়ে বারান্দায় ঘুমায়, অথবা সে বসে থাকে। সেদিন এক পেশেন্ট আসছে, বলছে আমার বাসায় ঘুমাইতে পারি না, আমাকে ঘুমাইতে দেয় না কেউ, কারণ আমি ঘুমাইলে আর কেউ ঘুমাইতে পারে না। অনেক ফ্যামিলির, সবার ফ্যামিলির বাসা তো আর বড় না, তাই না? সবার তো আর 1000, 1500, 2000 স্কোয়ার ফিট নাই, কারো 1 রুম, কারো 2 রুম এরকম থাকে। Motor vehicle accidents have been shown to decrease among the treated OSA sufferers. Numerous studies have shown that PAP therapy significantly reduces the blood pressure, both systolic and diastolic. কারণ রাতে যদি ভালো ঘুম হয়, ক্যাটেকুলামিন রিলিজ কমে যাবে, তখন তার প্রেশার অটোমেটিক কমে যাবে। ইফেক্টিভ ইন পেশেন্টস ড্রাগ রেজিস্ট্যান্ট হাইপারটেনশন। আমি দেখেছি একটা রোগে 4টা-5টা বন্ধু ব্লাড প্রেশারের ওষুধ খায়, তারপরে প্রেশার কন্ট্রোল হয় না। এটা একটা রেজিস্ট্যান্ট হাইপারটেনশন, এবং PAP থেরাপি দিলে রেজিস্ট্যান্ট হাইপারটেনশন এটা ভালো হয়ে যায়। PAP therapy can be benefit HDB patients with type 2 diabetes mellitus. Elevated HbA1c levels in type 2 diabetics are reduced through long-term PAP therapy. ডায়াবেটিসটাও কন্ট্রোলে আসতেছে এবং HbA1c লেভেলও কন্ট্রোলে আসতেছে। Clinically significant reduction in cholesterol levels have been demonstrated by PAP therapy with result as early as 1 month. Within 1 month তার লিপিড প্রোফাইল কিন্তু রিডাকশন হয়ে যাবে। Poor cardiac indicators such as cardiac contractility, heart rate variability, and hemodynamics at rest can be improved within 1 week of PAP therapy. এখন এই সিপ্যাপের কি কি সাইড ইফেক্টস আছে?
বেশি বড় ধরনের সাইড এফেক্টস নাই, যেগুলো সাইড এফেক্টস আছে সবই কারেকশন করা যায়। এয়ার লিকস, বাতাস লিক হয় অনেক রোগী বলে, তা প্রপার মাস্ক স্প্রেডিং দিলে এটা ভালো হয়ে যাবে। কনজাংটিভাইটিস ডেভেলপ করে, মাস্কটা ভালো মতন ফিট করতে পারলে কনজাংটিভাইটিস ডেভেলপ করে না, কারণ উপরের দিকে তো বাতাস যদি লিক হয় তাহলে কনজাংটিভাইটিস। ডিসকমফোর্ট তো এটা তাকে কাউন্সেলিং করেই আমরা এড়াইতে পারবো। স্কিন লেশন হয়, তাহলে আমরা আতিক ভাইয়ের কাছে পাঠিয়ে দেবো। স্কিনে লেশন হলে উনি মলম দিয়ে দেবে। অনেকের আবার এপিস্টেক্সিস হয়, ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে নর্মাল স্যালাইন এবং ভ্যাসলিন এবং পেট্রোলিয়াম জেলি। তো সাইড এফেক্টস যেটা আমি বলছিলাম যে ইয়ার লিকস, কনজাংটিভাইটিস, ডিসকমফোর্ট, স্কিন লেশন, খুব বড় ধরনের সাইড এফেক্টস না, এগুলো কন্ট্রোল করা যায়, ট্রিটমেন্ট দেওয়া যায়। এবং নেজাল সিমটমের মধ্যে এপিস্টেক্সিস, তাহলে আমরা পেট্রোলিয়াম জেলি, ভ্যাসলিন বা নর্মাল স্যালাইন দিই। পেন, ড্রাইনেস হয়, হিউমিডিফিকেশন অ্যাড করে আমরা এটা কভার করতে পারি। কনজেশন হয়, ডিকনজেশন আমরা ইউজ করতে পারি। এবং রাইনাইটিস, রাইনোরিয়া হয়, সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন বা আপনার মন্টিলুকাস্ট এগুলো দিলেই এগুলো চলে আসে, কন্ট্রোলে চলে আসে। আর একটা হল মাউথ লিকস, মাউথ লিক হয়, হিউমিডিফাই দিতে পারি। মাউথ ড্রাইনেস, সেক্ষেত্রে অর্থাৎ মাস্ক ফিটিংটা যদি ভালোভাবে করা যায় এবং হিউমিডিফাই দেওয়া যায়, সব ধরনের সিমটম কিন্তু আমাদের কন্ট্রোলে চলে আসে। মিসেলেনিয়াস প্রবলেম, যেটা হলো মেশিন নয়েজ, মেশিন চলতে গেলে তো একটা সাউন্ড হবেই, কিছু না কিছু সাউন্ড হবে। তো সেক্ষেত্রে হোস পাইপ বড় করে যদি অন্য রুমে আমরা মেশিন রাখতে পারি, সাউন্ডটা একটু বাড়াতো, হোস পাইপটাকে যদি আমরা বড় করে, মেশিন থাকবে আলাদা রুমে, আমি থাকবো আলাদা রুমে বা দূরে রাখলাম, তাহলে কিন্তু এই নয়েজটা আর ফিল হবে না। আর ক্লোস্ট্রোফোবিয়া, যে ফাঁপড় লাগে, ফাঁপড় এটা তো আসলে কাউন্সেলিং করে এবং তাকে যদি আমি কি বলে কমপ্লেন করতে পারি, তাহলে কিন্তু এটা আমি কন্ট্রোল করতে পারবো। স্লিপ ওয়েল, ফিল বেটার, সাউন্ড স্লিপ, সাউন্ড মাইন্ড, আর্লি টু বেড অ্যান্ড আর্লি টু রাইজ মেক্স এ ম্যান হেলদি, ওয়েলদি অ্যান্ড ওয়াইজ। আমরা এই প্রবাদ বাক্য জানি, আসলে কিন্তু তাই। যারা রাত দেরিতে ঘুমায় তারা কিন্তু বরকত পায় না, তাদের দিনে কোনো বরকতই হয় না। রাতে আসলে প্রোডাক্টিভ কোনো কিছু করা যায় না। দিনের আলো মানুষকে যে সাপোর্ট দিবে, ওই সাপোর্ট কিন্তু রাতের আলোতে আপনি পাবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের এটাই ছিল নন সার্জিক্যাল ম্যানেজমেন্ট।